এই ভিডিওতে আমরা দেখব যদি কোনো বিমের উপর মোমেন্ট থাকে তাহলে আমরা সেটা নিয়ে কিভাবে ডিল করব। ঠিক আছে, আমরা পয়েন্ট লোড, আমরা ইউডিএল ইউভিএল এখনো করিনি, ইউভিএল আমাদের সিলেবাসে নাই বলে ইউভিএল আমরা টাইম হলে আমরা দেখব। আমরা এখন মোমেন্ট যদি থাকে তাহলে তার ক্যালকুলেশন কি হবে সেটা দেখি। দেখ মনে কর কোনো একটা বিম সাপোর্ট আছে, বিম আছে হলো ক্যান্টিলিভার বিম, তার একদম এন্ডে একটা মোমেন্ট আছে। ওকে, মোমেন্ট যদি থাকে তাহলে তার শেয়ার ফোর্স অ্যাজ ওয়েল অ্যাজ বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম করে। আচ্ছা ভালো মতো বুঝবি, মোমেন্ট মানে কি ফোর্স ইনটু পারপেন্ডিকুলার ডিসটেন্স। খুব ভালো কথা, ফোর্স ইনটু পারপেন্ডিকুলার ডিসটেন্স। আমি ধরি এটার মোমেন্ট দেওয়া আছে m আর এর ডিসটেন্স দেওয়া আছে l। ওকে, এবার এটা শেয়ার ফোর্স ডায়াগ্রাম ফার্স্ট আমরা ড্র করি, তারপর এটা বেন্ডিং মোমেন্ট সম্পর্কে আমরা দেখব। শেয়ার ফোর্স, এখন আমি এখানে যদি আমি একটা সেকশন ধরি, একদম এই পয়েন্টে যদি ধরি, তাহলে এই পয়েন্ট, আচ্ছা এটা করার আগে আমাকে একটা সাইন কনভেনশন সম্পর্কে একটা বলতে লাগবে। সাইন কনভেনশন সম্পর্কে একটা বইয়ে এক রকম ভাবে ডেসক্রাইব করা আছে, কোথাও স্যাগিং হগিং হিসাবে বলা, কোথাও হলো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ হিসাবে বলা। আমি এগুলো ফলো করি না, কারণ পরবর্তীকালে এটা নিয়ে আরো আমাদের ডিল করতে হবে, তখন আমাদের এক্সাক্ট একটা পারফেক্ট একটা অ্যাপ্রোচ আমাদের দরকার। প্রসিডিউরটা বলি, খুব ট্রিকি, খুব সহজ। আমরা জাস্ট আগের যে সাইন কনভেনশন ছিল সেটি রাখবো। মানে কি, যদি সেকশনের এদিক থেকে এদিকে আর এদিক থেকে এদিকে যদি যায়, এটাকে ধরবো আমরা প্লাস ফর শেয়ার ফোর্স, আর আমরা এইটাকে ধরবো প্লাস ফর বেন্ডিং মোমেন্ট। ঠিক আছে, বেন্ডিং মোমেন্টের জন্য আমরা এটা প্লাস করব। আমরা এটাই মনে রাখবো, এটাই এখানে অ্যাপ্লাই করব। কিভাবে এখন দেখ, এটা একটু ভালো দেখ। মনে কর কোথাও এই যে বিমের মধ্যে আমাকে এইখানে একটা মোমেন্ট দেওয়া আছে। মোমেন্ট কি, কোনো একটা পয়েন্টের সাপেক্ষে ঘুরে, কোনো একটা পয়েন্ট এই যে এরকম করে এমন করে ঘুরে, এটাই মোমেন্ট। ঠিক আছে, আমি এই যে এরকম করে যে অ্যাপ্লাই করি তাহলে এটা বেন্ড হতেছে। একটা তো সেন্টার থাকবে, এটা বলে কি হবে, এর যদি বেন্ডটা হয় তাহলে কিরকম হওয়ার চেষ্টা করবে, বিমটা এরকম এরকম হয়ে যাওয়ার চেষ্টা করবে। তাহলে কোথাও তো একটা সেন্টার আছে, আমি এই সেন্টারের কথা বলতেছি। ঠিক আছে, তাহলে সেন্টারটা বোঝা গেল কি, যার সাপেক্ষে এই মোমেন্টটা ঘুরতেছে। ঠিক আছে, তাহলে এই মোমেন্ট ধরি m। আমি যদি সেকশন এইদিকে ধরি, সেকশন কি আমি যদি এইখানে ধরি, আর ক্যালকুলেশন যদি আমি এই দিক থেকে এদিকে করতে আসি, নরমালি আমরা তাই করি, যতগুলো ভিডিও বানাইছি আমি তার উপরে বেস করে করছি, উল্টা দিকে করা যায় কোনো অসুবিধা নেই। যদি এই পাশ থেকে আমি সেকশন ধরতে আসি, তাহলে এটা সাইন কনভেনশন ফর শেয়ার ফোর্স ফর বেন্ডিং মোমেন্ট আমরা কিনবো। দেখ সূত্রটা দেখবি ভালো মতো, সূত্র না, এটা কোনো সূত্র না, কোথাও গিয়ে না, এটা আমি ইউজ করি, তোরা করতে পারিস এটা। তো এখানে কি, সেকশন পয়েন্ট ডাইরেকশন কি হবে এইটা। মনে কর যদি তুই ভুল করে বলিস যে না ডাইরেকশন তো এইটা, তাহলে এটা কি হচ্ছে, সেকশন ডাইরেকশন পয়েন্ট। দেখ ভালো মতো দেখ, সেকশন ডাইরেকশন পয়েন্ট এটা হওয়া যাবে না, হইতে হবে কি সেকশন পয়েন্ট ডাইরেকশন। ঠিক আছে, সেকশন পয়েন্ট ডাইরেকশন এইটা হইতে লাগবে, এইটা মাথার মধ্যে রাখ। সেকশন পয়েন্ট ডাইরেকশন তার মানে কি, এইটা সেকশন, এইটা পয়েন্ট, এইটা ডাইরেকশন হবে না, ডাইরেকশন হবে এইটা। এইটার করসপন্ডিং আমাদের শেয়ার ফোর্স আর বেন্ডিং মোমেন্টের সাইন কনভেনশন কি, চেক কর, তাহলেই হয়ে যাবে। আমাদের শেয়ার ফোর্সের সাইন কনভেনশন সেকশনের এই দিকে আমাদের কি আছে, পজিটিভ, তাহলে এটা আমি শেয়ার ফোর্সের জন্য কত নিব, পজিটিভ। কিন্তু বেন্ডিং মোমেন্টের জন্য আমার কি, উপর থেকে নিচে, তাহলে আমরা কি নিব, আমরা নিব নেগেটিভ। ঠিক আছে, সেম আরেকটা দেখ, যদি তাহলে আমরা এরকম নিই, এই যে বিম আছে, এইখানে হলো মোমেন্ট আমার এই দিক থেকে এদিকে অ্যাপ্লাই হয়েছে, তাহলে আমি এইদিকে নিলাম। ঠিক আছে, এদিকে নিলাম, তাহলে আমাদের কি হবে, এখন আমি ডাইরেকশন, এইবার আমি কাজ করতেছি কোন দিক থেকে, সেকশন আমি ধরতেছি মনে কর বিমের বাঁ দিক থেকে ডান দিকে, মানে এই দিক থেকে এদিকে, এই দিক থেকে এদিকে। তাহলে আমি কি সাইন কনভেনশনটা কিনবো দেখি, আমাদের তাহলে কি হবে, সেকশন পয়েন্ট ডাইরেকশন তখন আমাদের কোথা থেকে আসবে, ডাইরেকশন আমাদের আসবে নিচ থেকে উপরের দিকে, তখন আমাদের ডাইরেকশন আসবে নিচ থেকে উপরের দিকে। তাহলে আমাদের এইটার এইদিকে আমাদের কি আছে, নিচ থেকে উপরের দিকে, তাহলে পজিটিভ। এইটার এইদিকে এটা কি আছে, পজিটিভ, দুইটাই তাহলে পজিটিভ হয়ে যাবে। ওকে, আসলে ব্যাপারটা কি, আমি যদি সেকশন অন্য দিক থেকে নিই তাহলে আমার এটা ওইখানে যে অ্যাড হবে সেটা আবার চেঞ্জ হবে। এটা ভালো মতো শুধু এইটুকু মনে রাখ, সেকশন পয়েন্ট ডাইরেকশন। আমি এখন অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি। যদি মোমেন্ট থাকে, তো মোমেন্ট থাকলে এই ঝামেলাটা করতে লাগবে। ঠিক আছে, এটা নিয়ে পরবর্তীকালে বহু ডিল করতে লাগবে আমাদের। তো দেখ এইটার ক্ষেত্রে আমাদের ফোর্স, আমি যদি বলি এই পয়েন্টটার এইদিকে, এই পয়েন্টের জাস্ট এইদিকে আমি যদি বলি আমার ফোর্স কি আছে,
বলবো যে ফোর্স কি আছে, বলবো যে না কোনো তো ফোর্স নাই, কারণ এখানে মোমেন্ট আছে, কোনো ফোর্স নাই, তার মানে এখানে আমার জিরো বেন্ডিং মোমেন্ট। আমি এখানে নাম দিই এ, এই পয়েন্টের নাম দিই বি। তাহলে সরি বেন্ডিং মোমেন্ট না, সরি শিয়ার ফোর্স জাস্ট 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 রাইট জাস্ট রাইট আমাদের এইটা এই পাশে কত আছে বলবি যে জিরো। এবার শিয়ার ফোর্স জাস্ট লেফট, মানে কি এটা যদি জাস্ট এইদিকে যাই তাহলে বলবো তো একই জিনিস, এখানে তো আমার মোমেন্ট, কোনো তো ফোর্স নাই, তাহলে আমার কি জিরো। আমি যদি এইখানেও ধরি যেখানেই ধরি আমার কোনো মোমেন্ট আসবে না, বোঝা গেল। আমার কোনো শেয়ার ফোর্স আসবে না, কোনো ফোর্স নাই, তাহলে আমাদের শেয়ার ফোর্স কি জাস্ট এইটাই হলো আমাদের শেয়ার ফোর্স, এইটাই আমাদের শেয়ার ফোর্স। ওকে, এবার বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, কি বেন্ডিং মোমেন্ট তাহলে আমি এখন দেখব মোমেন্ট। আচ্ছা দেখ, এখন যদি এই পয়েন্টে আমরা ধরি, ঠিক আছে, জাস্ট এইদিকে, জাস্ট বেন্ডিং মোমেন্ট জাস্ট রাইট, ঠিক আছে, বেন্ডিং মোমেন্ট জাস্ট রাইট। তাহলে আমাদের কি হবে, আমার কি মোমেন্টটা আছে এদিকে, এই পয়েন্টে জাস্ট এইদিকে আছে, বলবি যে হ্যাঁ এই যে এরকম, আরে বাবা তুই যে মোমেন্টটা দিবি, তুই মোমেন্টটা এরকমও দিতে পারিস, তুই মোমেন্টটা এরকম দিছিস, ওটার গিয়ে মানে কাজ করবে তো এই পয়েন্টে। আমি বলতেছি এই পয়েন্টটা জাস্ট এইদিকে, আমার কি কোনো মোমেন্ট আছে, বলবি যে না, তাহলে আমার বেন্ডিং মোমেন্ট এখানে কত, জিরো। আচ্ছা, এইবার চলে আসি এটা জাস্ট বেন্ডিং মোমেন্ট অ্যাট, এর কথা ছিল শেয়ার পয়েন্টের নামই নেই, বি আর বি, এটা হলো বি, এটা বি, জাস্ট লেফটে আমাদের কত আছে, জাস্ট লেফটে। তাহলে আমাদের এইখানে ধরলাম, আমি একটু দূরে দিলাম, মনে কর এইখানে জাস্ট লেফটেই বলতেছি, এটা দূরে দিলাম, এইখানে সেকশন পয়েন্ট ডাইরেকশন কি হবে, এবার ডাইরেকশন হবে না উপর থেকে নিচে, না তো ম্যাচ করতেছ না, সেকশন পয়েন্ট ডাইরেকশন, তাহলে আমার সেকশনের ডান দিকে আমাদের কি আছে, উপর থেকে নিচে, তার মানে এটা কি হবে মাইনাস এম, কারণ এখানে তো আমরা ফোর্স ইনটু ডিসটেন্স করব না, মোমেন্ট মানে কি, এখন তোরা বলবি মোমেন্ট মানে তো ফোর্স ইনটু ডিসটেন্স, ওয়াই ফোর্স ইনটু ডিসটেন্স করলাম না, বিকজ আমাদের এখানে তো রেডিমেড মোমেন্টই দেওয়া, ফোর্স ইনটু ডিসটেন্স করাই এখানে, তুই কেন তাহলে তুই আলাদা নিয়ে করবি, তাহলে কি আমাদের এখানকার মোমেন্ট আসবে কি মাইনাস এম। এখন দেখ আমি সেকশনটাকে যদি, এখন আমি যদি সেকশনটা এইখানে আরো এইদিকে নিয়ে যাই, যদি এরকম জায়গায় নিয়ে যাই, তাহলেও কি সেকশনের এইদিকে আমার সেকশন পয়েন্ট ডাইরেকশন উপর থেকে নিচে, তাহলে তো একই কত এম, আর তো কিছু নাই, তাহলে আমার যে কোনো পয়েন্টেই নিই মোমেন্ট আমার সেম মাইনাস, এইটা হলো আমাদের শিয়ার ফোর্স এন্ড বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম ফর ক্যান্টিলিভার বিম। ওকে।